আমরা বড় ফোন পছন্দ করি, ফ্ল্যাগশিপ ফোন পছন্দ করি। স্যামসাং গ্যালাক্সি S23 আলট্রা দুদিন আগে আমাদের চ্যানেলে আনবক্সিং এসেছিল, সেখানে আপনাদের দেখিয়েছিলাম যে এই ফোনটা এই মুহূর্তে অ্যান্ড্রয়েডের সেরা ফোন। এবং এই ফোনটার পাশাপাশি, এই বড় ফোনের পাশাপাশি একটা আলাদা মার্কেট রয়েছে ছোট ফোনে, যেখানে সাধারণ মানুষ ছোট ফোন, কম্প্যাক্ট ফোনই পছন্দ করেন। এই চাহিদাটা কোনোদিন যাওয়ার নয়। কম্প্যাক্ট ফোন মানেই এমন একটা সুন্দর মিষ্টি ফোন যে ফোনটা হাতে নিয়ে ইউজ করতে ইচ্ছে করবে। কিন্তু সেই ফোনগুলোতে একটা সমস্যাও থাকে, সেই ফোনে পারফরমেন্স খুব একটা ভালো হয় না। পারফরমেন্স ভালো হয় তো ব্যাটারি ব্যাকআপ ভালো থাকে না, ব্যাটারি ব্যাকআপ ভালো থাকে তো সেই ফোনের বিল্ড কোয়ালিটিতে কোথাও ত্রুটি থাকে, সেটা অতটাও ভালো হয় না। ফ্ল্যাগশিপ ফোন কখনোই পুরোপুরি কম্প্যাক্ট ফোন হবে এই ব্যাপারটা, এই প্রত্যাশাটা অ্যান্ড্রয়েডের জগতে আমাদের পূরণ হয়ই না যেন। কিন্তু স্যামসাং এই বছর S23 এই ফোনটা নিয়ে আসলো, একদম কম্প্যাক্ট একটা ফোন, যে ফোনটা বছরের প্রথম ফ্ল্যাগশিপ সিরিজের ফোন। এবং S23 ফোনটা স্যামসাং ইন্ট্রোডাক্টরি অফারে 8GB 256GB 70,000 রুপিতে দিচ্ছে। হ্যাঁ, এটার বেস ভেরিয়েন্ট 8GB 128GB, যেটা ওই 74-75,000 রুপিতে পাওয়া যাচ্ছে। আর এই 8GB 256GB ভেরিয়েন্টটা 80,000 রুপিতে পাওয়া যাচ্ছে। কিন্তু এখন যারা প্রি বুকিং করবেন তারা কিন্তু এই 256GBতে আপগ্রেড করতে পারবেন। এছাড়া ডিসকাউন্ট আছে, সব মিলিয়ে 70,000 রুপির মতো এফেক্টিভ প্রাইস পড়বে। অর্থাৎ এখন কম্প্যাক্ট ফোনের জগতে সেরা ফোন, সব থেকে সস্তা ফোন এই ফোনটাই। কিন্তু এই ফোনটা সত্যি কি ফ্ল্যাগশিপ ফোন হতে পারলো? সত্যি কি পয়সা উসুল করে দিতে পারলো? আজকের ভিডিওতে আমরা সেটাই দেখবো। চলুন ফার্স্টে এই ফোনটা আনবক্সিং করে দেখি এই ছোট্ট পাতলা বক্সটার মধ্যে কি আছে। তো বক্স খুললেই আমরা দেখতে পাচ্ছি যে হ্যাঁ, ফোনটা আছে অবভিয়াসলি, এবং ফোনটা সুন্দরভাবে প্যাক করা আছে, ফ্ল্যাগশিপ ফোন যেরকম হয় আর কি, একদম সেইভাবে প্যাক করা। এছাড়া বক্সে রয়েছে কিছু ডকুমেন্টেশন, রয়েছে একটা USB Type-C to Type-C কেবল আর সিম ইজেক্টর পিন। ব্যাস, একদম সিম্পল ছোট্ট আনবক্সিং ছোট্ট ফোনের জন্য। S22 একটা ভালো ফোন ছিল, আমার পছন্দের ফোন ছিল, এবং এই ফোনটা আপনাদের বারবার আমি রিকমেন্ড করেছি। কিন্তু এখন S23 এসে গেছে। 22 এর থেকে 23 কি কি আপগ্রেডেশন হলো? S23 এই ফোনটা হাতে নিয়েই যে জিনিসটা আমার নজর কাটছে সেটা হচ্ছে এর কালার। এই ক্রিম টাইপের কালার, ব্যাক সাইডে একটা ম্যাট ফিনিশ রয়েছে, এবং সাইডের যে ফ্রেমটা রয়েছে এটা অ্যালুমিনিয়াম, আর্মার অ্যালুমিনিয়াম ফ্রেম, একটু কার্ভ হয়ে আছে এবং অবিশ্বাস্য সুন্দর দেখতে লাগছে। একটা কম্প্যাক্ট ফোন যতটা সুন্দর দেখতে হতে পারতো, এই ফোনটা ঠিক ততটাই সুন্দর দেখতে। নিচে সিম ট্রে, যাতে শুধুমাত্র দুটো সিম কার্ড লাগানো যাবে, USB Type-C পোর্ট, এবং তার সাথে রয়েছে একটা স্পিকার গ্রিল। ওপর দিকে সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক, ডান দিকে ভলিউম আপ ডাউন বাটন, আর তার সাথে পাওয়ার বাটন। S22 পর S23 তে ডিজাইন কিন্তু অনেকটাই বদলে গেছে, ক্যামেরা বাম্পের কাছে চেহারাটাই বদলে গেছে। আর এখানে ব্যাক প্যানেলের যে ডিজাইন, ক্যামেরা বাম্পটা যেরকম লেআউট রাখা হয়েছে, সব মিলিয়ে S23 আলট্রার সাথে অলমোস্ট সিমিলার। আর ফোনটাতে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে, যেটা এবার আলট্রাসনিক ফিঙ্গারপ্রিন্ট সেন্সর দেওয়া হয়েছে, খুব ভালোভাবেই কাজ করেছে। কিন্তু এসব তো পরের কথা, আসল জিনিসটাই যে ডিসপ্লেটা আমি হাতে নিচ্ছি দেখে একটা জিনিস নজর কাটবেই। চারদিকে একদম সমান বেজেল রয়েছে, এবং সেই বেজেলে চিন প্রায় নেই আসলে, কারণ পুরোপুরি সমান, চারদিকে একদম সমান বেজেল রয়েছে। ডিসপ্লেটা তার জন্য দেখতে আরো সুন্দর লাগছে। সেন্ট্রালি অ্যালাইন্ড একটা সুন্দর ছোট্ট পাঞ্চ হোল রয়েছে। ডিসপ্লেটা 2x ডাইনামিক অ্যামোলেড ডিসপ্লে, যেখানে 120 হার্টজের রিফ্রেশ রেট রয়েছে, কিন্তু সেটা 1 হার্টজ থেকে 120 হার্টজের মধ্যে প্রয়োজন মতো ঘোরাফেরা করবে, যার ফলে ব্যাটারি বাঁচবে। আর এই কম্প্যাক্ট ফোনে ব্যাটারিটা প্রচন্ড ইম্পর্টেন্ট একটা ব্যাপার। এছাড়া এই ডিসপ্লেতে HDR10+ এর সাপোর্ট আছে, মানে যা কিছু থাকতে পারে একটা ডিসপ্লেতে, একটা ভালো ডিসপ্লেতে সেটাই রয়েছে। কালার সুন্দর পপ আপ করছে, ভাইব্রেন্ট লাগছে দেখতে, এবং ডিসপ্লেটা যদি এদিক ওদিক আমরা কাত করি তাহলেও দেখতে কোনো রকম সমস্যা হচ্ছে না। 86.8% স্ক্রিন টু বডি রেশিও, অর্থাৎ আপনার হাতে একটা ডিসপ্লে ধরে আছেন এরকমই মনে হবে প্রায়। আর এই ফোনের ডিসপ্লেতে রয়েছে গরিলা গ্লাস ভিক্টাস 2 এর প্রোটেকশন, ব্যাক প্যানেলেও রয়েছে গরিলা গ্লাস ভিক্টাস 2 এর প্রোটেকশন। সেক্ষেত্রে বেশ শক্তপোক্ত ফোন, হাতে নিতে সুবিধা লাগছে প্লাস শক্তপোক্ত লাগছে। তাছাড়া IP68 রেটিংও রয়েছে, ওয়াটার অ্যান্ড ডাস্ট রেজিস্ট্যান্ট। আর এবার স্যামসাং এই ফোনটাতে কোয়ালকম স্ন্যাপড্রাগন 8 Gen 2 4 ন্যানোমিটারের প্রসেসর দিয়ে দিয়েছে। 4 ন্যানোমিটারের প্রসেসর মানে সেখানেও ব্যাটারি বাঁচবে, কিন্তু পাওয়ারফুল কতটা প্রসেসরটা ভাবুন। আগের বারের থেকে অনেক বেশি ইমপ্রুভমেন্ট হয়েছে পাওয়ারে। রে ট্রেসিং দেওয়া হয়েছে এখানে, গেমে এখনো যদিও সেটা সাপোর্ট করে না, কিন্তু ভবিষ্যতে সেই সাপোর্টও পাওয়া যাবে। কল অফ ডিউটি, অ্যাসফল্ট 9 এসব গেম আমরা হাই সেটিং এ খেলতে পাচ্ছি, এবং কোনো রকম ফ্রেম ল্যাগ, স্টার্টার এগুলো কিন্তু আমার নজরে অন্তত পড়েনি। খুব স্মুথ ভাবে গেম প্লে হয়েছে। আমার খুব ভয় ছিল যে সিপিইউটা অনেক বেশি থ্রটল করবে, কিন্তু সেটাও করেনি। এবং সব থেকে বড় কথা, একটা যখন কম্প্যাক্ট ফোন আমরা নিই, সেই ফোনটাতে যদি এরকম পাওয়ার হাউস থাকে, এত ভালো প্রসেসর থাকে, যেটা ভয় লাগে যে সেটা গরম হবেই। এই ফোনটার সাইডের এই জায়গাটা আর এই জায়গাটা হালকা গরম হচ্ছে, কিন্তু হিটিং ইস্যু একেবারেই নেই। এই জায়গাতে স্যামসাং কিন্তু এবার সত্যি উন্নতি করেছে। তারা ভেপার কুলিং চেম্বার যেটা ইউজ করেছে সেটা কিন্তু আগের বারের থেকে বেটার ইমপ্রুভড ইউজ করেছে। তো কম্প্যাক্ট ফোন নিলে ভয় কিন্তু একটা নয়, দুটো থাকে। ফোন গরম হওয়ার ভয় যেরকম থাকে, যেটা এই ফোনে নেই, দ্বিতীয় ভয় থাকে ব্যাটারি ব্যাকআপ কেমন দেবে। S22 সময় আপনারা অনেকেই বলেছিলেন ব্যাটারি ব্যাকআপ কেমন দেবে, তা আমি বলেছিলাম S23 তো এসেই গেল, অপেক্ষা করে দেখুন। তো S23 তে দেখা যাচ্ছে 3900 mAh ব্যাটারি দিয়েছে, তার সাথে সাথে 4 ন্যানোমিটারের প্রসেসর, যেটা ব্যাটারি বাঁচাবে, LTPO ডিসপ্লে,
যেটা ব্যাটারি বাঁচাবে, এবং তার সাথে সাথে এই ডিসপ্লে সাইজ ছোট 6.1 ইঞ্চি, সেটাও ব্যাটারি বাঁচাতে হেল্প করবে। তো সব মিলিয়ে 3900 mAh ব্যাটারি একটা গোটা দিন অনায়াসে কাটিয়ে দিতে পারছে। 7 ঘন্টার মতো স্ক্রিন অন টাইম পেয়েছি আমি। 24 ওয়াটের চার্জিং সাপোর্ট করে এবং 24 ওয়াটের চার্জার দিয়ে চার্জ করতে এই ব্যাটারিটা 1 ঘন্টার মধ্যে চার্জ হয়ে যাচ্ছে। তো এবার এই কম্প্যাক্ট ফোনটা কিন্তু ব্যাটারি ডিপার্টমেন্টও হতাশ করেনি। কিন্তু এই ফোনে ক্যামেরা কতটা ভালো আছে? এই ফোনে 3টে ক্যামেরা আছে ব্যাক সাইডে, 50 প্লাস 10 প্লাস 12 মেগাপিক্সেল, যার মধ্যে 10 মেগাপিক্সেলটা টেলিফটো জুম লেন্স, যেটা 3x অব্দি অপটিক্যাল জুম করতে পারে। সব মিলিয়ে এই ফোনটার যখন কালার আমরা দেখছি, ফটো তুলছি যখন, দেখে কিন্তু একদম ভালো লাগছে। কালার ভাইব্রেন্ট, কিন্তু একেবারে কালার বুস্ট করে দিয়ে আনন্যাচারাল করে দিয়েছে সেরকমও নয়। ডিটেলস যথেষ্ট ভালো এসেছে এই ছবিতে। ডাইনামিক রেঞ্জ খুব সুন্দরভাবে ম্যানেজ করেছে, স্কিন টোন ভালো, পোর্ট্রেট মোডে এজ ডিটেকশন ভালো হয়েছে। সব মিলিয়ে এই ক্যামেরা কিন্তু খুবই ভালো পারফর্ম করেছে। আমি যেরকম এক্সপেক্ট করেছিলাম সেখানে কিন্তু হতাশ হয়নি। সামনে রয়েছে 12 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা, সেটাও কিন্তু ভালো ছবি তুলেছে। আর যেহেতু ক্যামেরাগুলোতে অপটিক্যাল ইমেজ স্টেবিলাইজেশন রয়েছে, সেক্ষেত্রে নাইট ফটোগ্রাফিও রীতিমতো ভালো হয়েছে। স্যামসাং এখানে সত্যি অনেক উন্নতি করেছে। ক্যামেরার মধ্যে প্রো মোড, প্রো ভিডিও, নাইট ভিডিও, প্যানোরামা, সুপার স্লো মোশন, হাইপার ল্যাবস, পোর্ট্রেট ভিডিও, ডিরেক্টরস ভিউ, সিঙ্গেল টেক, মানে যত রকম অপশন থাকতে পারে সবকিছু রয়েছে। ব্যাক ক্যামেরা দিয়ে 8K 30 FPS এ ভিডিও রেকর্ড করা যাচ্ছে। ফ্রন্ট ক্যামেরাতে আলট্রা এইচডি 60 FPS এ ভিডিও রেকর্ড করা যাচ্ছে। সেক্ষেত্রে ভিডিওর ক্ষেত্রেও কিন্তু এখানে ভালো পারফরমেন্স আমরা দেখতে পেয়েছি। স্টেবিলিটিও যথেষ্ট ভালো আছে। আর ক্যামেরা ভালো হতে হলে যেটা লাগে হার্ডওয়্যারের সাথে সফটওয়্যার। স্যামসাং এর এখন One UI 5, এই ফোনটাতে আউট অফ দ্য বক্স অ্যান্ড্রয়েড 13 রয়েছে। তো One UI 5 আপনারা জানেন যে কতটা ভালো এখন অ্যান্ড্রয়েডে, ওয়ান অফ দ্য বেস্ট ইউআই। সেখানে আইএসপি বা ইমেজ প্রসেসিং ভীষণই ভালো। এছাড়া স্যামসাং এবার One UI তে নতুন নতুন বেশ কিছু ফিচারও যোগ করেছে, যার ফলে সব মিলিয়ে ফোনটা একদম একটা কম্প্যাক্ট ফোন, এবং সব ডিপার্টমেন্টেই বলতে হয় ফোনটা অলমোস্ট পারফেক্ট। তো একটা কম্প্যাক্ট ফোন হিসেবে যদি বিচার করতে হয়, তাহলে কিন্তু এই ফোনটাকে আমি সত্যিই রেকমেন্ড করতে বাধ্য হব। এবং কম্প্যাক্ট ফোনের মার্কেটে স্যামসাং এর এই ফোনটা এখন সব থেকে কম দামে সব থেকে সেরা ফোন, নির্দ্বিধায় এটা বলা যায়। যারা S23 ফোনটার জন্য অপেক্ষা করেছিলেন তারা অবশ্যই প্রি বুকিং করে নিতে পারেন, কারণ এটাতে সব থেকে বেশি বেনিফিট পাওয়া যাচ্ছে। নিচে ডেসক্রিপশনে লিংক থাকবে, সেখান থেকে একবার চেক করে নেবেন। এছাড়া এই ফোনটা এইচডিএফসি, বাজাজ ফিনান্স, সেখান থেকেও আপনি ইএমআই তে 9 মাস থেকে 24 মাসের ইএমআই তে বিভিন্ন রকম স্কিমে নিতে পারেন। কি কি স্কিম আমি এখানে ডিসপ্লেতে কোথাও দিয়ে দেবো, অথবা ডেসক্রিপশনে লিংক তো থাকবেই, সেখান থেকেও চেক করে নিতে পারবেন। তো স্যামসাং গ্যালাক্সি S23 অবশ্যই এই বছরের একদম প্রথম কম্প্যাক্ট ফ্ল্যাগশিপ ফোন এবং ভালো ফোন। এটা আমার মতামত। আপনার মতামত কি অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আজকের ভিডিও এখানেই শেষ করবো, দেখাবে পরের ভিডিওতে। আজকের মতো বিদায়।